আমি জানি না, এটা আল্লাহরই একটা খেলা, যে আমাকে মৃত্যুদণ্ড দিল, সেই দিনে আবার আমার পোর্ট বিক্রির চুক্তি করে ফেললো, আর তারপরই এই ব্যাপকভাবে ভূমিকম্প, আবার সেই সাথে সাথে পরপর আরো 2 দিন। আজকে এই ভূমিকম্পে যারা মারা গেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রতি সহানুভূতি জানাই, এবং যারা আহত তাদের চিকিৎসা যাতে তাড়াতাড়ি হয় সে কামনা করি। কারণ চিকিৎসার ক্ষেত্রেও একেবারে যাচ্ছে তাই অবস্থা, সঠিক চিকিৎসা পর্যন্ত পাচ্ছিল না। কেন পাবে না? আমি ক্ষমতা থাকতে সেটা তো কখনো হয়নি। সঙ্গে সঙ্গে ভলান্টিয়াররা পৌঁছে গেছে, সঙ্গে সঙ্গে চিকিৎসার ব্যবস্থা, উদ্ধার কাজ সবকিছু আমরা করেছি, কিন্তু এরা সব দিক থেকে ব্যর্থ।